কখনো ভেবে দেখেছেন বিমান সাদা রঙের হয় কেন? এর কারণ জানলে অবাক হতে পারেন। দেখেই থাকবেন যে বিমানের রং সবসময় সাদা হয়, কিন্তু অন্য কোনো রঙের হয় না। আসলে যখনই কোনো জিনিস তৈরি করা হয় তার পিছনে কোনো না কোনো বিজ্ঞানসম্মত কারণ থাকে। বিমানের সাদা রং করার প্রধান কারণটি হলো সূর্যালোক। আসলে সাদা রঙের উড়োজাহাজ তার উপরে পড়া সূর্যরশ্মিকে প্রতিফলিত করে। এর ফলে প্লেনের তাপ অনেকটাই কমে যায় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া বলা যায় যে বিমান খুবই সংবেদনশীল। যদি এর মধ্যে সামান্য কিছু সমস্যা দেখা যায় তাও মারাত্মক হয়ে উঠতে পারে। বিমান সাদা রং হওয়ায় ক্ষুদ্রতম ছিদ্র বা ডেন্ট শনাক্ত করা যায়, যার ফলে অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু অন্যান্য রঙের ক্ষেত্রে ছিদ্র সহজে চোখে পড়ে না। তাই বিমান তৈরির কোম্পানিগুলো বিমানের নকশা তৈরি করার সময় সাদা রঙই সঠিক বলে মনে করে।